এই যে এইটা এখন ঠিক আছে বুঝছেন। এরপরে ধরেন আমি যদি এটা এটা করে দিয়ে করলাম, এই যে এটা, এরপরে ধরেন এই যে এইটা, এটা এখন ঠিক আছে, কিন্তু এই যে এই মিলানোর পরে এই যে দেখছেন, এই দেখছেন, কিন্তু আবার এটা যদি এরকম করি তাহলে ঠিক, আবার এভাবে মুখ করলে কিন্তু এই যে লুজ দেখছেন, মানে এটার কথা বলতেছি আর কি। আমি বাসায় এনে এখন পেপেলার এটা লাগাইতে গেছিলাম, এখন এই অবস্থা, কিন্তু এই যে এখন ঠিক, এই যে দেখছেন, এই হলো অবস্থা।